অনেক ভালোবেসেছিলাম তোমাকে, কিন্তু তুমি তা কখনোই বোঝোনি, বুঝবেই বা কেমন করে? তুমি তো আমাকে ভালোই বাসোনি। যদি ভালোবাসতে তাহলে এত কষ্টে তুষার পাহাড়গুলো আমার মাথার উপর ঠেলে দিয়ে ঘন কালো আঁধারে এভাবে আমাকে ফেলে রেখে চলে যেতে পারতে না। আমি তো তোমাকে ভালোবেসেছিলাম, কষ্ট তো দিইনি, তবে তুমি আমাকে কেন কষ্ট দিলে? এরকম কষ্টের জীবন তুমি আমায় কেন দিলে? আমার অপরাধ কি ছিল আজও জানতে পারিনি। সত্যি করে বলো তো, তুমি কি আমায় কখনো সত্যি ভালোবেসেছ, নাকি মিথ্যা মায়া জালে ফেলে এতদিন আমার সাথে অভিনয় করেছ? তোমাকে ভালোবাসাটা কি আমার অপরাধ ছিল? একদিন তুমি আমাকে বলেছিলে আমাকে ভুলে যেতে, কিন্তু আমি তা পারিনি। আর ভুলবই বা কেমন করে? তোমাকে ভালোবাসার আগে জানতাম না স্বপ্নগুলো ভাঙার কষ্ট কি, মানুষ কেন এত কষ্ট পায় স্বপ্ন ভেঙে গেলে। আর জানবই বা কেমন করে? তোমার আগে অন্য কাউকে নিয়ে তো স্বপ্ন দেখিনি। যা কষ্ট দিয়েছ তা ভালোবাসার মানুষকে কখনো দেয় না। আসলে তোমার ভালোবাসার প্রতিদান দেওয়ার ধরনটা এরকম। আজ তোমাকে একটা কথা বলতে খুব ইচ্ছে করছে। তুমি কোনোদিন কারো স্বপ্ন হওয়ার ইচ্ছে করো না, কেন জানো? কারণ তুমি স্বপ্ন ভাঙতে জানো, স্বপ্ন পূরণ করতে জানো না। তাই অনুরোধ করি, কারো স্বপ্ন আর মন নিয়ে কোনো খেলা করো না। কারণ তুমি বোঝো না মন ভাঙার কষ্ট। তুমি কি জানো, আজ আমার প্রতিটা কষ্ট কোনো এক সময় এক একটা ভবিষ্যতের স্বপ্ন ছিল। তুমি বিশ্বাস করো, তোমাকে ছাড়া আমি এখন ভালো নেই, ভালো থাকবই বা কী করে? তুমি তো আমাকে ভালো থাকতেই দাওনি। মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে ভাবি, যে মানুষটা আমাকে প্রতিদিন দেখতে চাইতো, আজ তার কাছে হয়তো আমি বিরক্ত ছাড়া কিচ্ছু না। সময়ের সাথে সাথে সবাই পরিবর্তন হয়ে যায়। আপন মানুষটি নতুন করে তার জীবনকে কাউকে পেলে পুরনো মানুষটাকে ভুলে যায়। তখন সে একবারও ভাবে না তার এই ভুলে যাওয়া সেই পুরনো মানুষটি কত তা কষ্ট পাচ্ছে, কত তা চোখে জল ফেলেছে তাকে মনে করে। এই ভালোবাসা হয়তো তোমার কাছে সত্যি ছিল না, কিন্তু তোমার সেই মিছিমিছি ভালোবাসাটা ছিল আমার কাছে অনেক কিছু, হয়তো কখনো ভুলতে পারবো না, কিন্তু ভুলে থাকার অভিনয় করতে পারবো। না হয় বাকি জীবনটা অভিনয় করতে করতে কাটিয়ে দেবো।